আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি এক্সিও গাড়ি নিয়ে এসেছি। জি এডিশনের ডাক্তার চালিত গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি। প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল গেটআপের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। যা কিছু আছে সবই কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা পার্ট অরিজিনাল, অ্যালয় রিম, নতুন টায়ার, সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে। ভিতরটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে। উডেন প্যানেল এবং ফিটিং লেদার সিট কভার, প্রত্যেকটি পার্ট, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট ড্যামেজ নেই। দেখতে পাচ্ছেন উডেন প্যানেলগুলো কিন্তু অনেক সুন্দর। আর ভিতরে অনেক আপডেট ভালো মানের একটি ফিটিংস রয়েছে। এটি হচ্ছে এক্সিওর অরিজিনাল ড্যাশবোর্ড কভার। অনেক সময় রোদে আমাদের দেশের ড্যাশবোর্ডটা নষ্ট হয়ে যায়। এই কভারটি যখন থাকে তখন কিন্তু এই ড্যাশবোর্ডটি কোনো খারাপ হওয়ার, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন সফট টাচ এসি এবং ডিভিডি যে ফিটিংসগুলো রয়েছে এগুলো 100% অরিজিনাল, বিল্ট ইন জাপানিজ সেটআপ এবং স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ কিন্তু রয়েছে এই গাড়িটির সাথে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্ট বিল্ট ইন সেটআপ রয়েছে গাড়িটির সাথে। 100% অরিজিনাল গেটআপের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আর এই গাড়িটিতে রয়েছে অরিজিনাল প্রজেকশন হেডলাইট। প্রজেকশনগুলো কিন্তু 100% অরিজিনাল প্রজেকশন হেডলাইট পেয়ে যাবো আমরা গাড়িটির সাথে। অরিজিনাল ডাক্তার চালিত গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, মেটাল ব্ল্যাক যেটাকে আমরা বলি, অনেকেই বলে দানাদার ব্ল্যাক। ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আমরা রঙের কাজও করতে হয়নি, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এক্সিও 2010-এর মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা। পেপারসগুলো কিন্তু অনেক দিন আপডেট অবস্থায় রয়েছে। নভেম্বরের শেষের দিকে এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 15 সালে, যে কারণে আমরা পেপারসগুলোও কিন্তু নভেম্বরের শেষের দিকে পেয়ে যাব। একেবারে ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। 15 সালের প্রথম দিকে হলে কিন্তু 39 সিরিয়াল হতো, এটা 20 সিরিয়াল, 15 একদম শেষ, যে কারণে আমরা 20 সিরিয়াল পেয়ে যাচ্ছি। 20 কিন্তু 16 এবং 17 সাধারণত রেজিস্ট্রেশন হয়ে থাকে। ডাক্তারের সেই লোগোটিও রয়েছে। প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল রয়েছে এই গাড়িটির সাথে। আর ভিউয়ার্স, 2010-এর মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা, সিএনজি সহ 100% অরিজিনাল গেটআপের ডাক্তার চালিত অরিজিনাল কালারের এই গাড়িটির প্রজেকশন হেডলাইট সহ কন্ট্রোলিং সুইচ রয়েছে ডিভিডি ব্যাক ক্যামেরা নেভিগেশন সিস্টেম এবং ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 15,50,000 টাকা। এই প্রাইসটি সম্পূর্ণ আস্কিং প্রাইস নিয়ে কথা বলার অপশন রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা কার প্যালেস ভিডিওতে এসে সরাসরি গাড়িটি দেখে তারপরে প্রাইস নিয়ে কথা বলবেন। আর ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।